প্রতিটি মেয়েই যখন নতুন প্রেমে পড়ে মনে মনে একটা সংসার গুছিয়ে ফেলে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখে তাদের সম্পর্কটাকে নিয়ে, মনটা বাচ্চাদের মতো স্বচ্ছ হয়ে ওঠে, কারণ ছাড়াই মায়ের প্রিয় শাড়িটা পরে বসে থাকে আর ছবি তোলে, নতুন নতুনভাবে চুল বাঁধে, একা একা কপালে টিপ দিয়ে মিচকি হাসি লাগিয়ে রাখে ঠোঁটে। ঘুমানোর আগে বিছানায় শুয়ে প্রিয় মানুষটাকে নিয়ে ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে যায় বুঝতে পারে না। প্রেমিক অন্য মেয়ের সঙ্গে কথা বললে হিংসে করে, রাগ করে, অভিমান করে। বৃষ্টিতে ভিজে প্রেমিকের জ্বর হলে মিষ্টিভাবে বোকা দিয়ে শরীরের যত্ন নেবার কথা বলে, ওভার স্পিডে বাইক চালানোর কথা শুনে রাগ দেখিয়ে কান্না করতে থাকে। ঠিক অনেকটা মায়েদের মতো পবিত্র এই জীবনের সঙ্গে জড়িয়ে পড়ে আষ্টে পৃষ্টে। আর অন্যদিকে একজন ছেলে যখন প্রেমে পড়ে তখন নিজের প্রেমিকার কাছে বাকি ছেলেদের থেকে আলাদা হয়ে থাকতে চায়, নিজের মধ্যে একটা ইউনিক ভাব নিয়ে আসে, নিজেকে সুন্দর করার জন্য নিজেকে অনেকটা সময় দেয়, প্রেমিকার পছন্দের শাড়ি বা সালোয়ার কামিজের রঙের সঙ্গে ম্যাচিং করে টি শার্ট পরে, আর ভেতর ভেতর নিজের মা বাবাকে ইমপ্রেস করার চেষ্টায় থাকে, নিজের কাজের মধ্যে পরিপূর্ণতা নিয়ে আসে, নিজের কাজের প্রতি মনোযোগ দেয়, প্রত্যেক জিনিসের মধ্যে আনন্দ খুঁজে পায়, তা পড়ার ক্ষেত্রে হোক বা হাতের কাজে। নিজের জন্য গুছিয়ে রাখা টাকা থেকে প্রেমিকাকে ছোট্ট ছোট্ট উপহার দেয়, নিজেকে যোগ্য করে তোলার চেষ্টায় লেগে থাকে সর্বদা, আরও দায়িত্ববান, আরও নিখুঁত, আরও সজীব। দুজনের মধ্যে দুটো মনের একটা সুন্দর সংসার গড়ে ওঠে, যেটা দুজনে মিলে পূর্ণতা দেবার জন্য সর্বদাই লড়ে যায়, যেখানে দুজনে যেন একটা টব আর একটা চারা গাছ, পূর্ণতা পাবার জন্য শুধু প্রয়োজন বাইরে থেকে একটা সাপোর্ট, পরিচর্যার জন্য একটা মানুষ, একটা গোটা পরিবার। কিন্তু সবশেষে সেই একটা স্বপ্ন, একটা কল্পনার সংসার ভেঙে যায়। দুজনকে বিরতি নিতে হয় পরিস্থিতির কাছে, হার মানতে হয় দুজনকে, দুজনের চোখের মধ্যে থাকা বসন্তকে বিদায় দিতে হয়। আর আমরা এখন যতই হাসাহাসি করি না কেন প্রেম ভালোবাসা প্রেমিক প্রেমিকাদের নিয়ে, আমরা সকলেই কিন্তু এক একদিন প্রেমিক বা প্রেমিকা ছিলাম। আজ সেই প্রেমটা যে কতটা স্বচ্ছ, কতটা পবিত্র তা বোঝার ক্ষমতা হয়তো আমরা হারিয়ে ফেলেছি, ব্যর্থ হতে হয়েছে আমাদেরকে, হারিয়ে ফেলেছি আমরা আমাদের নিজের অনুভূতিকে, সামলে নিয়েছি নিজেদের। কিন্তু আমাদেরও একটা কল্পনা শেষ হয়েছে, আমরাও মরে গেছি ভেতর ভেতর।